আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলায় কোন কোন জেলায় ভারী বৃষ্টি এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে তা বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। সাথে আপনাদের জানিয়ে দেবো বাংলাদেশের আবহাওয়া। বাংলাদেশের 24 ঘন্টায় কোন কোন জেলায় ঝড় হবে তা বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আজ কলকাতায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। সাথে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী 4 থেকে 5 দিন সিকিম ও উত্তরবঙ্গের উপর দিয়ে জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আছে। সাথে মালদা ও 2 দিনাজপুর বিক্ষিপ্তভাবে 2-1 জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে 2 24 পরগনা, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের মৌসুম বিভাগ প্রদেশে উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং পশ্চিম উত্তর প্রদেশে 30 ও 31 মার্চ পর্যন্ত, রাজস্থানে 30 মার্চ ফের শিলাবৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। এবার আমরা দেখে দেব এক নজর বাংলাদেশের আবহাওয়া। বাংলাদেশের আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট এই জেলাগুলোতে অস্থায়ী দমকা হাওয়া ও বৃষ্টি হতে পারে।